गाइज गुड मॉर्निंग वेलकम बैक टू माय बांग्ला ब्लॉग चैनल। आज के हम सैटरडे एंड सैटरडे अमित एकटूखानी लेटे उठे ऑब्वियसली बार्बेक्यू दिन और सकाल बेला साढ़े नौटा कॉल थाके तो जेहेतु सैटरडे संडे अफ तो मैं चेष्टा करे साढ़े दसटा एगारोटा मैं बारोटार समय घूम थेके उठे जाए उदयनी फदरारी चले आज दिन स्टार्ट करा जाए। हम तुम्हारे आज के ब्लॉग देखते खूब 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 भाई लगे। एखन दिन के स्टार्ट करी। आज का सकाल बेला ब्रेकफास्ट खाची कर्न तपर एक पेपर तपर ब्रोकली थे ब्रोकली एरम भाव एक सब्जी टाइप बनाई सूरज के कल के शिखी दीम और हल्का बॉइल कर तपर फ्राई कर दे तो ब्रेकफास्ट खावा स्टार्ट कर तीनटे चारटे पे ब्रेकफास्ट रेसिपी माथाय रखबो तब तो सकाल उठे एत कि भावते हैं कि खाव कि ना खाव तो एक तो हलो वेजिटेबल जरम भाव खाई एक एक डिम फाटिए दी तुम्हारा जो रेसिपि देते चाहो हमको बोलो एक बार देखिए देव। सेकेंड रेसिपि हलो पोहा थर्ड रेसिपि ओट्स स्मूदी बट हमें से खाओ ना कारण मजखने खूब मैंने दूध के अम्बल हो गए तो एम टुकटा टुकटा तुम्हारा चार पाँच रेसिपी ना माथाय रखो तेल कि सकाल उठे एत टेंशन दीते हैं कि खाओ ब्रेकफास्ट की बनाव आस्ते आस्ते हमें यो शिखी हाँ ये कर ले बेटर है वही कर ले बेटर है आगे तो कि बुझलम ना। ब्रेकफास्ट हो जावर पर हमें खाब छोटा फ्रूट जूस हमें एम फ्रूट खेते परि बाट ये हमारे सेवा खेते भल लगे ना तेज सूरज के बी जूस कर दिए ये वोटर मध्य एक जल दिए खे नहीं खावा हो जाए मैंने बोले ना कि करते कि बेटर तो ये सब बेटर वे तो ये एक बारे धुए रेखे देव ना भूले जाए सूरज इसे गए चोक बोले दिलाम तातारी आमाके ब्रेकफास्ट बनिए दीते आज के रान्ना करबो हच्छे सोयाबीन साथे डिम आलू पटल मैं आलू पटल भेजे दिए ये बोललाम आमी आलू पटल सब्जी करबो भात आछे डाल आछे तो आमार अमितर होयेई जाबे जदिओ आई थिंक आज के तो उइकेंड बिके बेला होयतो कोथाओ बेराते पारि तो भाबलाम जे सकालबेलाटा हालका पतला मध्ये खेये नि जेहेतु आज उइकेंड तईजे अमित एखो शुए आराम से एक रेस्ट फेस्ट कर आज की रान्ना करे और माथा खराब हो गए आज के रानना हे सोयाबीन डाल भात और आलू पटल तरकारी पर करब क्या उइकेंडे क्या खा जाए ना एक्चुअली ना और आज के दोषो ना कल के चिकेन अतटा भलोभवे खेते पर तईजे चिकेन जो मैं तेस्टा से मेटे नहीं तो क्या आनते जाए रोद्दूर देखे बहरे की रोद्दू तुम्हारा एक बार खानी देखा बाप रे बाप आज के खूब बेसि बेसि गरम पड़े आर मजखाना वेदर का भलो हो गो आबार रोद्दूर ती जा चिकेन आनते तो जाओ अमित एकटूखानी गए चिकेन नहीं आसो कल के डिमटे नहीं तो डिम आर लागे ना शोनो अमित आबार ना आगे मासे मतो रंग बेटर ट्रे नहीं आसबे तारा सारा मास हो जाए आगे मासे कि करेछिलाम जे मुरगी दोकने जाए चिकेन आनते सेखाने एरकम डिमेर ट्रे पाओया जाए तो ओई एकटा ट्रे एने राखले 15 दिन आमादेर आरामसे चले जाए तारपर आबार ट्रेटाके रिटार्न करले आबार एकटा नतुन आने जाए कि भाबछिस तुई সকাল ঘুমতে উঠে আসছিস থাকে ওই তো সবে ঘুমতে উঠলে আমি অনেক আগে ঘুমতে উঠে গেছি किछु मास आगे किछु मास माने ओई एक देर मास आगे मैंने भिडियो पोस्ट करेछिलाम ई यूट्यूब चैनले जेटार नाम छिलो हच्छिलो हार्ट टू हार्ट तो जखन प्रथमबार आमी बानियेछिलाम तखन आमी भेबेछिलाम आमी जानि ना आमार आदौ अडियंसेर भालो लागबे कि लागबे ना आमरा एज अ यूट्यूबार कि एक्सपेरिमेंट करे देखते पारि जे अडियंसेर पसंद हलो कि हलो ना तो जाइ होक एक्सपेरिमेंट आमी करेछिलाम करार पर देखलाम जे तोमादेर ओई भिडियोटा खूबई भालो लेगेछिलो प्रचुर कमेंट्स एसेछिलो ओटाते आर तोमरा माने बोलेछिले जे खूब ओटा नाकि तोमादेर माने इन्सपायर करेछे मोटिवेट करेछे अलसो तोमरा बोलेछिले जे एरकम भिडियो तोमरा फ्यूचारे देखते चाओ आमिओ प्लान मान्थलि एक भिडियो करब बट होठे मैं दो मास हो गए भिडियो गे एनीवेज तो आबार प्लान कर मासे एक हार्ट टू हार्ट भिडियो जाए मैं हार्ट टू हार्टर जो भेवेलम ना हमें एक पार्टिकुलर टपिकर उपरे कथा ना तुम्हारे पाँच छा क्वेश्चन नहीं से रिप्लै कर देव तो लास्ट टाइम जो करकम ही छोड़ो पाँच छा क्वेश्चन नहीं रिप्लै करो सरकम ही करब तो तुम्हारे जा जा क्वेश्चन आज ठीक है मैं एम नर्मल ना कम आो कि करो तो तुम्हारा एम कमेंटे लेखो से रिप्लैओ कर दी मैं क्रिटिकल टाइप क्वेश्चन थे यूट्यूबे आसाटा उचित कि उचित ना बा लाइफ आफ्टर वेडिंग कि भावे मैंने মানে আমরা डिफरेंट डिफरेंट टाइप তোমরা কোশ্চেন জিজ্ঞেস করতেই থাকো সেই কোশ্চেন রিলেটেড তোমরা মানে সেরকম যদি কিছু তোমাদের মাথায় থাকে তো সেই কোশ্চেনটা তোমরা প্লিজ আজকে কমেন্ট সেকশনে লিখে জানিও 4 থেকে 5 দিন কি 6 দিনের মধ্যে একটা হার্ট টু হার্ট ভিডিও যাবে আই এম ভেরি এক্সাইটেড কারণ তোমাদের আগের ভিডিওটা দেখতে খুব ভালো লেগেছিল তো ডিফিনেটলি তোমাদের যদি মনে কোনো কোশ্চেন থাকে রিলেটেড টু মি অমিত অমিত এটা লিখো না কেন কারণ ও তো বানাবে না বানাবো আমি তো রিলেটেড টু মি বা আমার রিলেশন উইথ অমিত সেটাও লিখতে পারো বা এনিথিং রিলেটেড টু ফ্যামিলি यूट्यूब एनीथिंग तुम्हारे कोनो क्वेश्चन जो टॉपिक जेटा बेपारे तुम चाओ जो आमी कथा बोली सेटा किन्तु कमेंट सेक्शने लिखे दिओ से क्वेश्चन और पाँचटा टॉप क्वेश्चन सिलेक्ट करबो करे आमी आंसर करे देबो देखे नाओ एखन अमित के और चिकेन रान्ना करा हुए गेछे एखाने चलो कषा चिकेन मैं एक कषा होबे तो यहाँ भालो गंध बेराच्छे आज के खाबो ना आज के सोयाबीन एखाने रान्ना करा आछे ओटाई खाबो
চিকেন যদি ইচ্ছা রাখতে বেলা খাবো কারণ এতটাও রান্না করে গেছে সবই না মানে ডিম ফিম দিয়ে গেছে ওটা নষ্ট হয়ে যাবে রে না হলে সে ঠিক আছে বাট চিকেন আর যে এখন খাবে সে পাবে পরে রাতে যে খাবে না সে হ্যাঁ ঠিক আছে আমার দরকার নেই তুই খা তুই মন মরে খা তাহলেই আমার হবে মতি যেই দেখেছে চলে এসে চল একটুখানি আনন্দতে থাকে আমাদেরকে দেখলে আমরা চলে গেলে আবার দুঃখে থাকে তো এসে গেছি আমরা আমাদের সেই জায়গাটা যেখান থেকে আমরা ফার্নিচার নিতাম কিন্তু একবার তোমরা পেছনে শুধু দেখো এখানে ছিল যে সেই দোকানটা যেখান থেকে আমরা খাট নিয়েছি সব সোফা টোফা দেখতে এসেছিলাম বাবা সব দোকানগুলো ছিল সেখান থেকে সব জিনিস নিতাম এসে দেখছি সব ভেঙে গেছে যখন আমরা কলকাতায় ছিলাম তখনই অনেকে কমেন্ট করে বলেছিল যে এখানে নাকি এরকম হচ্ছে বাট আমরা ভেবেছিলাম যে এতটা হয়তো হবে না এসে দেখছি সব দোকান মানে এ টু জেড পুরো জায়গা চত্বর খালি হয়ে গেছে সব বেজিদি যা সবাই রাস্তা দাঁড়িয়ে দাঁড়িয়ে এরকম বিক্রি করছে দেখতে পাচ্ছ সেরকম বিক্রি করছে চেয়ার সব ওইখানে মানে বিশাল একটা ক্রাউড হয়ে আছে ওখানে সব বিক্রি করে দিচ্ছে আমরা তাও ভেতরে গিয়ে দেখবো কেন কারণ আমরা অলরেডি অ্যাডভান্স করে গেছিলাম এবার আদৌ টাকা পাবো কি পাবো না জানি না তো ভেতরে গিয়ে দেখি তো এখানে অ্যাকচুয়ালি কি হয়েছে এখানকার যে মিউনিসিপ্যাল কর্পোরেশন সেটা এসে সব ভেঙে দিয়ে গেছে কেন এরা একটু হলেও ইলিগালি করেছিল সব কিছু মানে সরকারকে না জানিয়ে কোনো রকম ভাবে করে এতদিন চালাচ্ছিল বা সেটা এখন সরকার ভেঙে দিয়েছে ব্যাপারটা কি আমরা নিজেরা জানি না বাট সরকার এসে এখন এখান থেকে যেহেতু মানে ওদের হয়তো মানে ল্যান্ডটা দিয়ে কেনে নিতে কি ব্যাপার জানি না বাট সব ভেঙে দিয়ে চলে যাচ্ছে হ্যাঁ এবার ব্যাপারটা হচ্ছে এটা যে ওদের এখন উঠাতে পারে মানে ভেঙে দিয়ে গেছে বাট বলেছে উঠবে না এদের এই ল্যান্ডই দিয়েছে বাট পেছন থেকে নেবে বাট এরা এবার প্রপার কনস্ট্রাকশন পারমানেন্ট করে এদের পুরো রেজিস্টার লাইসেন্স বানিয়ে দিতে হবে তাহলে এরা থাকতে হলে থাকতে পারবে না তো ওই দোকানদার মালিকটা যে ছিল আমাকে রিয়াঙ্কাকে চেনে তো উনি সব বলছিল যে এখন ওদের অফিস জিজ্ঞেস করলাম যে দাদা ঠিক আছে কারণ কী বলতো যারা কিনা ওয়ার্কার তারা কিন্তু সত্যি কথা বলতে খুবই গরিব ইনফ্যাক্ট আমি দেখেছিলাম যে মানে ম্যাক্সিমাম 90% ওয়ার্কার কলকাতাতে গিয়ে ছিল বাঙালি ছিল তারা কাজ করছিল তো সবাই এখন বসে পড়েছে এদের যদি পুরোপুরি তুলে যায় তো বাদ বাকি সবাই আনএমপ্লয়েড হয়ে যাবে তো আমি যে কথা বলা বলে দেখছিলাম তো বললো যে না আমরা আর একটা জায়গায় শিফট করছি পুরো মার্কেটে এক জায়গায় শিফট হবে তো ওয়ার্কারটাও আমরা রেখেই দিয়েছি কেউ বাড়ি যাচ্ছে না বা আনএমপ্লয়েড কেউ হচ্ছে মার্কেটটা আমাদের এখানেই হবে বাট ওদের ম্যানুফ্যাকচারিং ইউনিটটা অন্য জায়গায় শিফট করে দিয়েছে বাট আমরা একটু অন্য পাশে দোকানগুলো সেখানে যাই যে দেখি যদি কিছু পাই সামনে একটা জায়গা আছে দেখলাম একটা গোল জায়গাতে অনেক মানে দোকান যেগুলো হয়তো আর কোনোদিনও করবে না যারা তারা তাদের সব মাল নিয়ে বসে আছে ওখানে আর অনেক ভিড়ও আছে তো আমরা হচ্ছে একবার ওখানে গিয়ে দেখে দিই আর আমি যেটা অর্ডার দিয়েছিলাম সেটা বললো ওনারা বানিয়ে দেবে একটু টাইম লাগবে এক সপ্তাহ দশ দিন লাগবে দু তিন দিন লাগবে দু তিন দিন দিয়ে দেবে দু তিন দিন ইয়ে মেজারমেন্ট নেবে দশ দিন লাগবে বানাতে আচ্ছা আচ্ছা যাই হোক পেয়ে যাচ্ছি আমাদের টাকা যাচ্ছে না জলে সেটাই বড় কথা এবার ওই সামনে যে দোকানটা রিয়াঙ্গা যেখানে বললো গোল করে সেখানে যাচ্ছি যে দেখি কি কি ওখানে পাওয়া যাচ্ছে তোমরা পেছনে দেখতেই পাবে ওইদিকে দেখে নাও তো এরকম বাইকের উপরে কার্পেট বিক্রি করছে এইদিকেও দেখে নাও প্রচুর প্রচুর কার্পেট বিক্রি করছে 1000 টাকা 1500 টাকা ভালো ভালো কার্পেট যেগুলো কিনা আগে 3000 3500 মতো করতো সেগুলো বিক্রি করছে সামনে বিশাল বড় একটা মার্কেট মতো লেগেছে সবাই সব কিছু বিক্রি করে দিচ্ছে তো আমরা সেখানে গিয়ে দেখছি যে কিছু পাই হ্যাঁ সবাই এরকম ম্যাট্রেস স্যাট্রেস ম্যাট্রেস বলো বালিশ বলো সব নিয়ে যাচ্ছে এখান থেকে সামনে দেখো এখানটায় এরকম ভাবে বসেছে সবাই পেছন থেকে এই জিনিসগুলো আনছে এই সাইডে কি নিচে চেয়ার নিচ্ছে উপর উপর দেখ না হ্যাঁ চল আমাদেরও চেয়ার দরকার আছে একটা দুটো দরকারে নিয়ে যাবো তা টানিস না আমি পড়ে যাবো তো ওখানে দেখো সব চেয়ার বিক্রি করে দিচ্ছে ম্যাট্রেস বিক্রি করে দিচ্ছে পিলো আছে কার্পেট
হ্যাঁ বেডশিটও বিক্রি হচ্ছে, যাবি? চল চল চল। এখানে দেখো না কিরম ভাবে ভিড় করে সবাই কিনছে, জানো পুরো পাইকারি দামে সস্তা বিক্রি। আমি শুনেছি কি বলতো এটা দাম বাড়ি সস্তা বিক্রি করছে জানিস। হ্যাঁ যাই হোক, মানে এখানে দেখো একদম মাথার উপর চেয়ার ফ্যান নিয়ে যাচ্ছে পুরো, কিরকম মনে হচ্ছে বলতো? সিনেমাতে দেখি না যে লুটমার হয়ে গেছে, মানে বন্ধ হয়েছে, রায়ার হচ্ছে, সব পড়ে যাচ্ছে ভেঙে। আমিও নিই চল, আমার মাথায় চেয়ার রেখে দেবে, নিয়ে যাই। সবাই বালিশ নিয়ে যাচ্ছে, চেয়ার নিয়ে যাচ্ছে, আমাদের ভাবছি দুটো চেয়ার নিয়ে নেবো। এই সময় কাকিমা থাকলে ভালো হতো, জানিস তো কাকিমা? আর আমি তো পাবো, আমি আমার মাথায় দুটো চেয়ার, তোমার মাথায় একটা টেবিল নিয়ে দৌড়াতাম। এখানে অনেক চেয়ারও বিক্রি হচ্ছিল, আমরা ভেতরে গেছিলাম একটুখানি চেয়ার দেখতে, যদি হোয়াইটের মধ্যে কিছু পেয়ে যেতাম তাহলে নিয়ে নিতাম এখানে। আরে দাঁড়ান, এটা শোন না, তুই আমার ক্যামেরা ভিউ ব্লক করে দিচ্ছিস। তো এখানে এরকম বিন ব্যাগও পাওয়া যাচ্ছে, আর আরো দেখি ঘুরে ঘুরে, ও এরকম দোলনাও পাওয়া যাচ্ছে। এই কি নিবি রে? আমার কার্পেট দরকার, আমার বিন ব্যাগ দরকার। অমিতের একটা বিন ব্যাগ পছন্দ হয়েছে তো বসে দেখছে। একটু রেটটা বেশি বলছে না রে, 1800 টাকা বেশি না? বেশি করে এখন বিক্রি হচ্ছে, সবাই ভাবছে কমে, কিন্তু কমে দিচ্ছে না। এত সব মাল নিয়ে বসে আছে, সবাই জন্য কমে ফায়দা হচ্ছে তাই এরকম সবাই ভাবছে যে ও সস্তা পাবো। 1800 টাকা তো আমরা অনলাইনে 1800 দেখেছি। আমরা ভাবলাম হয়তো অনেক ডিসকাউন্ট ডিসকাউন্ট পাবো, কিন্তু অ্যাকচুয়ালি কোনো ডিসকাউন্টই সেরকম একটা দিচ্ছে না। যেহেতু দোকানগুলো এখন নেই তাই জন্য ওরকম দেখে মনে হচ্ছে অনেক জিনিস অনেক ইয়ে লুটপাট সেল, বাট কিছুই সেরকম না। চেয়ার যদি তোমরা নাও, চেয়ার বালিশ আর কার্পেট এইগুলো অনেক ডিসকাউন্টে দিচ্ছে, বাট এই সোফা ফোফা করে কোনো ডিসকাউন্টই নেই, যেরকম প্রাইসে আমরা দেখে গেছি সেই প্রাইসেই আছে। আর কিছুদিনের মধ্যে আবার এখানে নতুনভাবে কনস্ট্রাকশন তো হয়েই যাবে, তো ওরা ওরকম এ না যে লস করে বিশাল ছেড়ে দিচ্ছে, ওরকম কোনো ব্যাপার আমি দেখতে পেলাম না। এবার কেউ যদি আগে কিনে থাকে অনেক কম টাকায় তাহলে আমি জানি না। এই দেখো এখানে একটা কার্পেটের দোকানে এসেছি, এইটা বলছে 3000 টাকা, ওটা 2500 টাকা, এইগুলো এদিন 1500 করে দিচ্ছে। এটা 4000 টাকা? আচ্ছা, তো ডিফারেন্ট ডিফারেন্ট এরকম আছে দেখছি অমিতাও। এইগুলো আই থিঙ্ক আমাদের সোফার সামনে ভালো লাগবে। তোমরা সব দেখলে যে কিছু দোকান ভেঙে দিয়েছে, কিছু দোকান আছে, তো পেছনে যে দোকানটা দেখো সেটা কিন্তু ভাঙেনি। বেসিক্যালি যতটা আমরা ঘুরে ঘুরে বুঝতে পারলাম সেটা হচ্ছে তোমাদের রেজিস্ট্রেশন করতে হবে, না করলে এরকমটা ভেঙে দেবে। তো এখন সবাই নাকি রেজিস্ট্রেশন করছে, কিছুদিনের মধ্যে নাকি আবার দোকান স্টার্ট হয়ে যাবে। এবার অ্যাকচুয়ালি কী সত্যি কী মিথ্যে আমরা কিছুই বুঝতে পারছি না, সবাই আমরা এখানে কনফিউজ। শুধু আমরা এসেছি, জিনিসগুলো দেখছি, জিনিসের দাম এমন কিছু কম না, বাট কার্পেট বলো চেয়ার বলো ওইগুলোতে দাম কম আছে। পেছনে দেখো এই দোকানটায় কিন্তু হাতও লাগাইনি, তার মানে এ না যে রোড বড় হচ্ছে বলে ভাঙছে, সেরকম আই ডোন্ট থিঙ্ক ব্যাপারটা আছে। এখন দেখতে পারো পেছনে একটুখানি চা খেতে যাচ্ছে, হয়তো একটুখানি বন্ধুর সাথে দেখা করতে পারে বা নাও করতে পারে, হয়তো চা খেয়ে চলেও আসতে পারে। মনে আছে আমরা মতিদের জন্য একটা এরকম ইয়ে নিয়েছিলাম, বোল টাইপের নিয়েছিলাম মাটির, যেখানে কিনা আমরা জল দিতাম। তো আমরা তো কয়েকদিনের জন্য কলকাতায় গেছিলাম, তো অমিত আজকে বলছিল যে একজন এখানে কি প্রত্যেকদিন ওখানে জল দিত। তো হয় না লোকে দেখ, যদি কিছু দেখে যে হ্যাঁ ভালো হচ্ছে, তাহলে দেখবো সবারই ইচ্ছা করে যে হ্যাঁ ঠিক আছে ওরা নেই, ঠিক আছে একটুখানি জল দিয়ে দিই, কুকুরগুলো খায়। ওখানে কুকুরও জল খায়, এখন এখন কাকও জল খায়, আবার কিছু লোক এত শয়তান যে ভাবে যে সোসাইটির মধ্যে এইসব কেন করছে, কিছুজন ভালো যারা কিনা ভাবে যে ঠিক আছে কিছু তো আমাদের হার্ম হচ্ছে না, কিছু অবলা পশুর হেল্প হয়ে যাচ্ছে। যাই হোক, দেখে ভালো লাগলো যে আমরা ওরকম ওই ইয়েটা করেছিলাম, মানে বাটিটা রেখেছিলাম, এখন তাতে একজন এসে জল দিয়ে যায়। তো এতক্ষণ ধরে আমাকে রিয়াঙ্কাটা খুব ইম্পর্টেন্ট কথা বলছিল, খুব ভালো কথা সে শুনছিলাম, তো আমার মনে হলো যে রিয়াঙ্কাকে একটা ব্লগে বলা উচিত। তাহলে রিয়াঙ্কা তুমি নিজের থেকেই বলো, আমি চাই আমরাটা অন করি, বলো। অ্যাকচুয়ালি সেটা না, আমি নর্মালি বলছিলাম যে লোকে বলে যে আমরা সবাই সবসময় ইকুয়ালিটি ব্যাপারে কথা বলি, এই বলি সেই বলি, যতই আমরা ইকুয়ালিটি ব্যাপারে কথা বলি আই ফিল যে সামহাও জানো তো মেয়েদের জন্য একটা বড় ডিসঅ্যাডভান্টেজ লাইফে থেকেই যায়। কেন আমি তোমাদের বলছি, বিয়ে হওয়াটা ইজ লাইক আ বিগ থিং। নতুন আজকে আমার একটা পুরো পারফেক্ট ক্যারিয়ার ছিল কলকাতাতে, এখন সেটা আই হ্যাভ ডিসাইডেড কি না সেটা ছেড়ে আমি পুনেতে আসলাম অমিতের জন্যে, কারণ অমিতের এখানে অফিস। যাই হোক, তো অমিত আমার জন্য স্যাক্রিফাইস করে না, সেটাও না, অমিত হয়তো কোনোদিন স্যাক্রিফাইস করবো, বাট এনিওয়েজ এখন সিচুয়েশনে কি একটা অনেকটা স্যাক্রিফাইস করে আমার আসতে হলো। তারপরে যেরকম ভাবো একটা মেয়ে প্রেগনেন্ট হলো, তো তার অনেকটাই কিন্তু ক্যারিয়ারটাকে স্যাক্রিফাইস করতে হয়, 6 মাস বা 8 মাস বা 9 মাসের জন্য তারা লিভ নিয়ে নেয়, বা অনেকেই আছে যারা 2-3 বছরের জন্য মানে জব করে না, জব ছেড়ে দেয় তারপর আবার স্টার্ট করে। আমি এইচআর হিসাবে জব করতাম, তো আমি এরকম অনেক অনেক প্রোফাইল দেখতাম যারা কিনা 4 বছরের ব্রেক নিয়ে নিয়েছে, 5 বছরের ব্রেক নিয়ে নিয়েছে, নিয়ে তারা আবার 4-5 বছর পর আবার নতুন জব সার্চ করছেন, বলছিল যে 5টি এক্সপিরিয়েন্স ছিল বা এতটা গ্যাপ ছিল। তো সামহাও কোথাও না কোথাও না তো মেয়েদের একটা ডিসঅ্যাডভান্টেজ থেকেই যায়, যতই আমরা চেষ্টা করি সেটাকে ফাইট করবো, এই করবো সেই করবো, বাট হয়ে ওঠে না, কি বলিস বল? এটা ঠিক বলেছিস, এবার একটা সিচুয়েশনের সাথে মেয়েদের সেটা অ্যাডজাস্ট করতে বেশি হয়, বেশি হয়, মানে যতই বলো যে ছেলে আর মেয়ে ইকুয়াল হয় না, অনেক অনেক অ্যাডজাস্টমেন্ট আছে যেগুলো শুধু মেয়েদের কেই করতে হয়। আর ইনফ্যাক্ট সোসাইটিও এরকমই হয়ে গেছে না যে এক্সপেক্ট করে যে মেয়েরাই এই অ্যাডজাস্টমেন্টটা করবে, বলে না যে মেয়েরা পারবে, মেয়েরা পারবে, বাট অ্যাকচুয়ালি সেটা না,
যাই ফোন আসলে তো কেড়ে দিলাম। তো আমার একটা খুব ক্লোজ ফ্রেন্ড সোমো, সোমো আমার খুবই ক্লোজ ফ্রেন্ড, ও ফোন করেছিল, ফোন করে বলছে এটা হচ্ছে আমার লাস্ট কল তোকে। বলছি কেন, আবার কি হলো? বলছে তোকে ওয়ার্নিং দিচ্ছি, তুই কোনো সময় মেসেজ করিস না, ফোন করিস না, এবার থেকে আমি আর তোর সাথে কোনো সম্পর্ক রাখবো না, বুঝছিস? এই নিয়ে সোমো আমাকে 50th মানে ওয়ার্নিং দিল। আমাকে একদিন সোমো ওপেন লেটার লিখেছিল যে তুই আমাকে ফোন করিস নি, তোর সাথে আমি আর সম্পর্ক রাখবো না। তুই লিখেছিলি আমাকে ওপেন লেটার? আরে কি হয় বলতো, সারাদিন বিশেষ করে সারাদিন সত্যি অনেক কাজ থাকে, কাজ করো, এডিট করো, আপলোড করো, না একদিন ছুটি পাই, না কিছু পাই, তার বাদেও পেছনে অনেক কিছু শেখার চেষ্টা করি, এই করে করে এরকম মাঝে মাঝে হয়, সত্যি এরকম হয় যে বন্ধুদের সাথে অতটা টাচে থাকি না, বয়স সাথে টাচে থাকি না, তো এরকম হয়। বাট এ না যে আমি তাদেরকে ভালোবাসি না, বাট হ্যাঁ মানে জেনুইনলি টাইম করে উঠতে পারি না, সেটা আস্তে আস্তে হয়তো ম্যানেজ করে নেবো। খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমার টার্ন আমার কুকুরদের খাওয়ানো, মতিয়া মতির বোন আর একটা আছে সাদা কুকুর, ওটা দেখলাম এসছে আজকে। তো তিনটে খাওয়ার এখানে রেডি আছে, সুরজ করে দিয়ে গেছে, এবার আমি নিচে যাই গিয়ে ওদের খেতে দিয়ে আসি। আমি এদের খাবার দিয়ে দিয়েছি, এ ভীষণ নাটক করে এতক্ষণ ধরে খাচ্ছে না, দিদি আমাদের মতি ঠিক আছে, ও চুপচাপ চুপচাপ খেয়ে নেয়, একদম যাই দিই না কেন চুপচাপ, শুধু ডাল ভাত খায় না, বাকি সব খেয়ে নেয়, এ নাটক বড় বড় চলেই থাকে, বড় খাচ্ছে না, এখন দেখো শুকিয়ে যাচ্ছে, খাচ্ছে না কিন্তু, এই আমি যে সরে যাবো তাই মতি কাটা করে দেখবে, তোমার দেখাচ্ছে তাড়াতাড়ি, যেমন আমি ভাবছো আমি দেখো আমি স্কুটির দিক যাবো, ও দেখো দেখছে দেখছে, হ্যাঁ ও কিন্তু দেখো মতি মতিকে টার্গেট করছে, ওইদিকে যে ওরটা খাবে, ও নিজেরটা খাবে না, যে আমি উঠবো স্কুটিতে। সত্যি সত্যি আমি ক্যামেরাটা অফ হয়ে গেছিলো, আমি যে বাইকে উঠলাম মতিকে অ্যাটাক করেছিল, যেন একে পানিশমেন্ট দেওয়ার জন্য আমি কী করলাম, মতিকে সেকেন্ড খাওয়ারটা দিয়ে দিলাম। তিন নম্বর কুকুরটা আজকে আসে, আমি মতি খাচ্ছে, ওই দেখো ওটা শেষ, এই দিকেরটা খাচ্ছে মতি এখন, আর একে অ্যাজ আ পানিশমেন্ট একে আমি খেতে দেবো না, আগে যেটা আছে সেটাই খাচ্ছে, সেটা হাফ খেয়েছে, দেখে না ভালো করে, কারণ তুই খাইনি, ওটাই ও খাবে, ও আজকে খাবে না, তুই আজকে ওটাই খা, মতি দুটো খাবে আজকে। কালকে রাত্রিবেলা আমি একটুখানি ঘুমিয়ে পড়েছিলাম, আর আমি অমিতকে বলেছিলাম তুই একবার মতিদেরকে খাবার দাবার দিয়ে তুই ব্লগটাকে এন্ড করে দিস। তো এখন আমি যেই ফুটেজ চেক করতে গেছি গিয়ে দেখছি কোনো এন্ডিং নেই, কী করবো কী করবো, কী জিনিস কিছু এন্ডিং কোথায়, তো আমি তো ভুলে গেছি। তো অমিত হচ্ছে সেই মানুষ যে বলে যে প্লিজ সাবস্ক্রাইব টু মাই ওয়াইফ চ্যানেল অ্যান্ড অলসো মাই চ্যানেল, মাই চ্যানেল বলা ব্যক্তি একদিন একদিন আমি ঘুমিয়ে পড়েছি সে ব্লগ এন্ড করতে ভুলে গেছে, তো ভেবে নাও ও কী ব্লগ করে সারাদিন। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে ডু লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব, সকালবেলা উঠে আমি এন্ডিংটা করে দিচ্ছি, অ্যান্ড তোমার সাথে খুব শিখিয়ে দেখা হবে কালকে উইথ ব্র্যান্ড নিউ ব্লগ, কালকে একটা স্পেশাল অ্যানাউন্সমেন্ট আছে, তো কালকে ব্লগটাকে দেখতে একদমই ভুলো না। বাই বাই, স্টে হ্যাপি, স্টে কাইন্ড, স্টে খুব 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 পজিটিভ, বাই।